হ্যালো বন্ধুরা, আমি পাখি। আমি একজন হাউসওয়াইফ। আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। সেখানে গ্রাম বাংলা রান্না বান্না, গ্রামের পরিবেশ এসব নিয়েই ভিডিও বানাবো। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা, বাই।